এই এক্সপানশন ভালভের ভিতরে এরকম একটি স্প্রিং থাকে, এটা হচ্ছে প্রেসারে ওপেন হয়, মানে এটা কতটুকু ওপেন হবে বা কী হবে ওটা হচ্ছে সিস্টেমের উপর প্রেশার হয়। এই যে এখানে একটা প্রেশার স্প্রিং আছে, তো তখন হচ্ছে ভালভগুলো ওপেন হয়, তখন হচ্ছে গ্যাসটা সাপ্লাই যায়। তো এই আছে সিস্টেম। তো আমার সিস্টেম ঠিক আছে, ক্লিন আছে। এখন এটা দেখতে হবে যে আসলে অ্যাকচুয়ালি স্প্রিংটা ঠিকমতো হচ্ছে কিনা। এটা হচ্ছে একটা চিলার, এটা হচ্ছে এক্সপানশন ভালভ। এখন চিলারটা হচ্ছে একটু এম্পিয়ারটা বেশি নিচ্ছে আমাদের, কুলিং প্রবলেম হচ্ছে। এখন আমাদের যেহেতু সব কিছু ঠিক আছে, তাহলে আমাদের একটাই প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে এক্সপানশন ভালভ। এক্সপানশন ভালভের ভিতর একটা নজলের মতো আছে, ওইটা যদি ব্লক হয়ে যায় সামহাও, তাহলে হচ্ছে আমাদের কুলিংটা প্রপার আসবে না। তো এখানে হচ্ছে দুইটা অ্যালেন কি আছে, অ্যালেন কি দুইটা খুলতে হবে।